brivarsep.com-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শব্দ নিয়ে শুনব। আমরা ছোট্ট একটা ভিডিও করব 3 মিনিটের শব্দ। আমরা কিছু পরীক্ষামূলক সাউন্ড ইফেক্ট দেখছি। সেটা হচ্ছে গতকালকে আমাদের মোটর সাইকেলে একটা শব্দ ছিল, যে শব্দটা ছিল খুবই কষ্টকর শব্দ এবং বিরক্তিকর শব্দ। এখন রাতের শব্দটা শুনব। আমরা ঝিঝি পোকার শব্দ বা কোনো একটা পোকার শব্দ শুনতেছি, ঝিঝি ঝিঝি শব্দ এবং সাথে আজানের শব্দ। আপনারা যদি একটু মনোযোগ দেন তাহলে শুনতে পাবেন। এবং এটা হয়েছে বৃষ্টির পরে। এখন গাছগুলো নাড়াচাড়া করতেছে বৃষ্টির পরে এবং হালকা বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টির শব্দ বুঝতে পারতেছি না, আমরা পোকার শব্দ, আজানের শব্দ, কিছুটা পানি পড়ার শব্দ আছে এখানে, আপনারা একটু খেয়াল করেন। আমাদের আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, যদি আমরা এরকম ভিডিও করি অথবা আমাদের শিশুদের বা শিক্ষার্থীদেরকে বিভিন্ন শব্দ শোনাই, ভিডিও শোনাই এবং যদি পরে প্রশ্ন করি তোমরা এই 3 মিনিটের ভিডিওতে বা 5 মিনিটের ভিডিওতে কি কি শব্দ শুনছো, দেখা যাবে যে তাদের মনোযোগ বাড়বে এবং শব্দ শোনার প্রতি তাদের আগ্রহ বাড়বে। আমরা শুধু যা দেখি, যা অনুভব করি সেটাই বর্ণনা করি, কিন্তু আমাদের যে শ্রবণ ইন্দ্রিয় বা শোনার উপরে যে গুরুত্ব দিতে হবে সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। আমরা 3 মিনিট শেষ করছি, আমরা আমাদের ভিডিও শেষ করব। ধন্যবাদ সবাইকে।